দেখলাম অনেক বঙ্চং, বৈশাখ থেকে চৈত্র, সোম থেকে শনি, শীত থেকে বসন্ত, অনর্গল তোমার বঙ্চং দেখলাম। মৃত্তিকার মতো সহ্য উত্তপ্ত হয়, বৃষ্টিরও সীমা আছে, কচ্ছপ অজগর মরে যায় একদিন, বেমাগি নতুন গাড়ি 1,00,000 মাইলে বিকল, বেসুরো গাইবে কখনো লতা মঙ্গেশকর, অশোক ঔরঙ্গজেবের রাজত্ব জীর্ণ হয় ঘুণে, সময়ের ঘণ্টা বাজতে ভোলেনি সালাজার, তবু তোমার বঞ্চং বৃত্তের মতো অনন্ত কুৎসিত। কত দেখলাম গমকি তানের বাহার, ঠমকি ভরতনাট্যম, কত দেখলাম লাল নীল শাড়ির আঁচল, কত অমিত রায় দেবদাস, কত চারুদত্ত আধারকার, দেখলাম অনেক মেজ দিদি পার্বতী আর সারি সারি রাজলক্ষ্মী, দেখলাম বৃদ্ধকালে এমনকি গুলাম আলীর মালকোষ কেঁপে কেঁপে পড়ে যেতে চায়, আরও দেখলাম দেখলাম পেলে শট ধরে ফেলে গলি, সোবার্স শূন্য হাতে নটশীত প্যাভিলিয়নে ফেরে, দেখলাম আলীর ধার হাত থেকে মুখে ফিরে গেল, দেখলাম ঢাকার মাঠে সস্তা টিকিটের দর্শকের সাথে দাঁথেন চীনাবাদামি হাফেজ রশিদ, দেখলাম মনোহারী দোকানে ব্লেড বেচছেন আনশেড কমল দাশগুপ্ত, কলকাতা নিউ মার্কেটে ভিড়ের ধাক্কায় লড়ছেন নামহারা কানুনবালা, দেখলাম সামাদের পায়ে জাদুর বদলে এলো বাত, আত্মহত্যার আগে সান্নালবাবুর লেখা চিরকুটে বানানের ভুল, দেখলাম আবিদ হোসেনের লাশ কথা ভুলে অপ্রস্তুত, দেখলাম মনির স্যারকে তাঁরই ছাত্র বাড়ি থেকে ধরে নিয়ে যায়, দেখলাম আভার শোক সভায় কেউ এলো না, অবিকৃত পড়ে রইল তার গানের রেকর্ড, দেখলাম মনসুরের নাকের ভেতরে গোঁজা তুলো ঠিক যেমন দেখেছিলাম বাসারের ও আরো অনেকের, দেখলাম একতা জনাকীর্ণ বাড়িতে ঝুলে আছে তালা আর চামচিকার মতো গাঢ় অন্ধকার, দেখলাম আমার বাপের হুঙ্কার ক্ষয়ে ক্ষয়ে ক্ষীণ হুতাস, মায়ের তীব্র চোখ ছানি পড়ে বিলাপি কুয়াশা, কিন্তু তোমার বঞ্চমের অসহ্য ঝিলিক ক্রমশই আরো অসহ্য লাগছে, এত যে দৃষ্টান্ত দিলাম, এত যে চাইলাম বোঝাতে, তবু দিনে দিনে বর্ষার ঘাসের মতো বেড়েই চলছে তোমার অশ্লীল বঞ্চনা।